বন্দী পুরুষোত্তমম শাশ্বতবাণী পাঠ করছি সত্যানুসরণ গ্রন্থ থেকে। সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। পরম পিতার দিকে তাকিয়ে কাজ করে যাও, তার ইচ্ছাই অদৃষ্ট। তাছাড়া আর একটা অদৃষ্ট ফদৃষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে থেকো না। অনেক লোক অদৃষ্টে নেই বলে হাল ছেড়ে দিয়ে বসে থাকে, অথচ নির্ভরতাও নেই, শেষে সারা জীবন দুর্দশায় কাটায়। ওসব আহাম্মকি তোমার তুমি গেলেই অদৃষ্ট ফুরল, দর্শনও নাই, অদৃষ্ট নাই। সবাইকে আনন্দিত জয়গুরু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠাকুরকে মাথায় নিয়ে চলবেন।